কাশিতে খুব কষ্ট পাচ্ছেন, গলা ব্যথা, সঙ্গে ঢোক গিলতে কষ্ট, টনসিলাইটিস হচ্ছে, টনসিল ইনফেকশন হচ্ছে, এরকম গলা জাতীয় এবং কাশি জাতীয় যে কোনো সমস্যা, যখন ওষুধ খেয়েও আরাম পাচ্ছেন না, আপনার ঘরেই একটা ম্যাজিক ওষুধ আছে, আপনি যদি প্রয়োগ করেন আরাম পাবেন, নিরাপদ এবং পরীক্ষিত। প্রথমে নিন বেদানার খোসা। অসময়ে এটাকে শুকিয়ে সংরক্ষণ করতে পারেন। এখন ইমার্জেন্সি আপনি কাঁচা বেদানার খোসাই নিন। একটা বেদানাকে 4টে ভাগ করুন, শুধু খোসা, দানাগুলো নয়, 4টে ভাগের 1 ভাগ খোসা কুটে নিন। তার সঙ্গে 4 পিস লবঙ্গ কুটে নিন। তার সঙ্গে 4-5 পিস গোলমরিচ গোটা কুটে নিন। 1 গ্লাস জলে আগুনে ফুটতে দিন। ফুটতে ফুটতে জলটা যখন 1 কাপ পরিমাণ হবে, তখন ওটাকে আগুন থেকে নামিয়ে নিন, ঠান্ডা হতে দিন, ছেঁকে নিন। ঈষৎ উষ্ণ গরম গরম গার্গিল করে গিলে নিন দিনে 3 বার। ম্যাজিক দেখুন, আপনার গলা ব্যথা বা গলার সমস্যা কত সহজে মুক্তি পান।